হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ কি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা মোস্টলি রিকোয়েস্টেড ভিডিও, সেটা হচ্ছে লং টাইম হিচকি চ্যালেঞ্জ। তো এর আগে আমি একটা হিচকি চ্যালেঞ্জে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তো সেটা খুব বেশি সময়ের জন্য ছিল না, হয়তো 4-5 মিনিটের জন্য ছিল। তো আমার বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে যে এই হিচকি চ্যালেঞ্জটা আমি যেন একটু সময়টা বাড়িয়ে দিই, অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য এই চ্যালেঞ্জটা আমি করে দেখাই। তো সেই ভিডিওটাই করার জন্য তোমাদের সামনে আমি এখন বসে পড়েছি। তো দেখো, আরও একটা কথা বলে রাখি, ভিডিও দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আর ভিডিওটা একদম স্কিপ করো না, ভীষণ মজাদার একটা ভিডিও হতে চলেছে। আর ফুল ওয়াচ তো অবশ্যই করবে, সঙ্গে সঙ্গে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। আর ফ্যামিলি ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, কেমন? তো চলো, আজকে এই চ্যালেঞ্জটা তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি। আর এর জন্য আমি নিয়েছি একটু স্পাইসি ধরনের খাবার, হচ্ছে এখানে আছে কষা মাংস। তো এই দেখো, এখানে আছে কষা মাংস, আর এটা আছে রুটি, আর তার সঙ্গে নিয়েছে একটা কাঁচা লঙ্কা। তো আমি আগেই বলেছি যে আমার লঙ্কাটা খেলে হিচকি এমনিতেই উঠে যায় একটু ঝাল হলে। তো বুঝতেই পারছো, এমনি কষা কষা মাংস, স্পাইসি আর গরম, আর তার সঙ্গে আবার এই যে ঝাল ঝাল লঙ্কা, তো হিচকি তো উঠতে বাধ্য। তবে দেখা যাক কতক্ষণে ওঠে। তো আমি পুরোটাই রিয়েল হিচকি করে দেখাবো। এর আগেরটাও তাই ছিল, যদিও সাউন্ডটা অনেক সময় একটু কম বেশি ছিল বলে একটু প্রবলেম হচ্ছিল। তো চলো তাহলে আমি চ্যালেঞ্জটা তোমাদের করে দেখাই। এছাড়া আমাকে বলা হয়েছে কোনো রকম জল আমি খেতে পারবো না। তো চলো, জল না খেয়েই তোমাদের এই রিকোয়েস্টটা আমি রাখার চেষ্টা করছি। কোনো জল আমি খাবো না এবারে। ঝাল আমি একদম খেতে পারি না, কিন্তু তবু খেতে হচ্ছে যাতে হিচকিটা ওঠে। প্রচন্ড ঝাল। জল জল খাওয়া যাবে না।
এত ঝাল। ও কি করে, খেতেই পাচ্ছি না। আমার হেঁচকি শুনে ছেলে চলে এসছে, তাই জন্য ভিডিওটা কাট করতে হয়েছে। তো হেঁচকি তুলতে তুলতে খাবারটা কমপ্লিট করব। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পাচ্ছি না।
লাস্ট খাবারটা খেয়ে নিলাম। একটু জল খেয়ে নি, আর পাচ্ছি না। তো বন্ধুরা দেখো, আমি খাবারটা শেষ করে ফেলেছি। তো অনেকক্ষণ আমি কোনো জল খাইনি, লিপস্টিকও খেয়ে ফেলেছি। এবার একটু জল খেয়ে নিয়ে তারপরে আসছি, আর থাকতে পারছি না। তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? বাই, আসছি। বাবা, এখনো উঠছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই হিচকি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো, এবং যত পারবে বন্ধুদের মধ্যে, ফ্যামিলির মধ্যে ভিডিওটা শেয়ার করবে, কেমন? টাটা। এখনো উঠছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।